আমাদের আঙ্গুল ফোটালে যে শব্দ হয় সেটি আসলে নাইট্রোজেন বাবলের শব্দ। আমাদের জয়েন্টে নাইট্রোজেন গ্যাস জমে থাকে, এটি যখন ফোটানো হয় তখন শব্দ তৈরি হয়। একবার ফোটালে আবার গ্যাস তৈরি হতে সময় নেয়, তাই সঙ্গে সঙ্গে আবার ফোটানো যায় না। আঙ্গুল ফোটানোর পরে অনেক পরিমাণ এন্ডোরফিন নামক পদার্থ বের হয়, তাই আমাদের আঙ্গুল ফুটিয়ে এত ভালো লাগে।